এই পিয়াস তুমি কি করতেছো? ও মডেলিং। ও ওই শাবলা। আমি ফাহান তানভীর। আমরা আজকে যাচ্ছি হচ্ছে সেটাপগঞ্জ কোথায় যাবো সেটা এখন বলবো না, সেটা যায় দেখাবো। তো আমরা আছি হচ্ছে এখন, মানে আমি আছি এখনো, বাকিগুলো আসি। আমি আছি হচ্ছে বড় মাঠের পাশে। এটা হচ্ছে একটা নতুন ব্রিজ হয়েছে, সেটাকে আমরা নাম দিয়েছি হচ্ছে হাতির ঝিল। কারণ ব্রিজটা দেখতে প্রায় হাতির ঝিলের মতো, নিচে ঘাগরা, নিচে দেখে লাভ নাই। তো আমরা ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছি, তারা আসুক। অলস ছেলেগুলা চলে আসছে, চলো তাদের সাথে দেখা করে দেই। আবার সেই বরান ভাই, ভাই সকাল 6টায় ঘুম থেকে উঠে এসেছে, পাপ লাগবে পাপ। ভাই পাপ লাগবে। এটা হচ্ছে পিয়াস, তো দেখাবো না ছেলে। সজীব, হাকিম ভাই, নিশান। Close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. Through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. আমরা এখন আছি হচ্ছে পারঘাটা ব্রিজ। ব্রিজটা এখান থেকে একদম সেই, মানে সেই দেখতে। আপনারা এখানে আসতেই দেখা পাবেন। আমার সাথে সবাই আছে। আপনাকে প্লেসটা দেখানো তো দেখাচ্ছি। আর এখান থেকে ওই যে দেখা যাচ্ছে ওখানে একটা শালবন আছে, এখানে একটা, আর নদীটা আছে, নদীটাও সেই দেখতে। আপনাদের নদীটা দেখাচ্ছি। ও
পানি ময়লা। থ্যাংক ইউ। বলতেছি না? থামো ভাইয়া, ভাইয়া ভিডিও কি চালু দিচ্ছে? ও সরি ভাইয়া, হ্যাঁ থামো ভাইয়া, চুপ করো। আচ্ছা বলো। দাদা আমাকে কেমন লাগছে? কেমন লাগছে? অসাধারণ। পারবে না। I'm falling. Tell me why I'm falling. Oh, life's calling, but it's hard because I'm falling. I'm falling. Tell me why I'm falling. Oh, life's calling, but it's hard because I'm falling. যাওয়ার সময় একটা সুন্দর প্লেস পাইছি, একদম অসাম প্লেস। Started to fall, and where were you? How could I know you were falling too? Grabbing the wind, cutting my skin, but it's hard because I'm falling. Tell me why I'm falling. Oh, life's calling, but it's hard because I'm falling. Falling, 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 falling. কি বলে? মালন চাবিল। আচ্ছা
গাইস আমরা আছি এখন জাবরহাটের পদ্মবিলে। এই যে পদ্মবিলটা হচ্ছে এই যে সামনে। আমরা পদ্মবিলে যেতে পারছি না কারণ এখানে প্রায় 1 কোমর পানি, আর আমরা ওখানে যাওয়াও সম্ভব না। আর পদ্মবিলের জায়গাটাতে ওখানে মনে করেন 3 মানুষ খাল আছে এরকম পানি। আমরা পদ্ম ফুল নিতে পারিনি, এখানে শাপলা ফুল ছিল। এই সজীব আমাদের শাপলা ফুল নিছে, থ্যাংক ইউ। এই পিয়াস তুমি কি করতেছো? ওফ মডেলিং, ও ওই শাপলা আমাদের মডেল পিয়াস, সাদাত পিয়াস। টিকা দিবে, এই বলবে যে টিকা দেয়নি। ও আমি একটা ফুল একটা সমস্যার কারণে আমরা সেতাবগঞ্জ যাইতে পারিনি, এই জন্য আমরা এই পদ্মবিলে আসছিলাম। তো আজকের মধ্যে আমরা এখানেই শেষ করতেছি, বাই।